ওয়েলকাম টু শিবাংশী লাইফস্টাইল। শিবাংশীর লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি, যা আমাদের কেয়ারিং মা বাবাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে আজকের এই ভিডিওটি। গুড মর্নিং। খেয়ে নাও, এটা খাও খাও, খেয়ে দেখো। আজকের দিনে দাঁড়িয়ে এত পলিউশনের মধ্যে সর্দি, কাশি, শ্বাসকষ্ট এগুলো যেন বাচ্চাদের একটা কমন ব্যাপার হয়ে গেছে। সেই সর্দি, কাশি, শ্বাসকষ্টকে কমাতে আজকের আমার এক হোম রেমেডি, কাশি কমে যাবে। যে রেমেডিটা 100% কার্যকারী বাচ্চাদের এই সর্দি, কাশি, শ্বাসকষ্ট এগুলোর জন্য। আমি এক্ষুনি শিবাংশীকে রেমেডিটা খাওয়ালাম, কারণ শিবাংশীর 2-4 দিন ধরে একটু সর্দি কাশি হয়েছে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই রেমেডিটা বানিয়ে ফেলছি। আমি আমাদের ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এই রেমেডিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। গরম তো খেতে হয় এটা। এই রেমেডিটা তৈরি করতে আমি যেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি তা প্রত্যেকটি সর্দি, কাশি, জ্বরের জন্য একদম কার্যকরী উপাদান। এই রেমেডিটি তৈরি করতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লেগেছে তার প্রত্যেকটির বেনিফিট আমি আপনাদেরকে জানিয়ে দেবো আলাদা আলাদাভাবে। এখানে আছে গোলমরিচ। যাদের প্রায় ঠান্ডা লাগে, ঘন ঘন হাঁচি, কাশি হয়, তাদের জন্য গোলমরিচ খুবই উপকারী। এরপরে আমি নিয়ে নিয়েছি 2টো তেজপাতা। তেজপাতা কিন্তু বহু পুরনো জমে থাকা কফ কমাতে সাহায্য করে এবং ভীষণই উপকারী। আমাদের ঠাকুমা দিদিমারা কিন্তু বহু পুরনো কাল থেকেই সর্দি কাশিতে তেজপাতা ব্যবহারের কথা বলে থাকেন। এরপরে আমি নিয়ে নিয়েছি কিছু দারচিনি। দারচিনি কিন্তু শরীরের ছত্রাকের সংক্রমণ বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এছাড়া অ্যাসিডিটি সমস্যা দূর করে, ছোট ছোট বাচ্চাদের পেটের ব্যথার উপশম করে থাকে। এছাড়া কিন্তু দারচিনিতে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ আছে, যা হাড় গঠন, রক্ত ও শরীরের অন্যান্য কোষ সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া দারচিনি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি উপাদান। এরপর আমি নিয়ে নিয়েছি কিছু লবঙ্গ। ম্যাঙ্গানিজের উৎস হলো লবঙ্গ। গলায় খুসখুস ভাব কমায়। এছাড়া রোগ নিরাময়ে লবঙ্গের কার্যকারিতা প্রচুর আছে। লবঙ্গতে কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিন কে রয়েছে। আর একটি বিশেষ তথ্য হলো এই লবঙ্গ খাদ্যের বিষক্রিয়া নষ্ট করতে সাহায্য করে। এরপর আমি নিয়ে নিয়েছি কিছু তুলসী পাতা। তুলসী পাতার উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি। ছোট বাচ্চাদের ঠান্ডা লাগা বা সর্দি কাশি হলে আমরা মধুর সঙ্গে তুলসী পাতা খাইয়ে দিয়ে থাকি, তাই তুলসী পাতার উপকারিতা সকলেই জানি। আমি এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি, কোনোটাকেই কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ প্রত্যেকটার বেনিফিট আলাদা আলাদা, তাই কোনোটাকেই বাদ দেওয়া যাবে না। এরপরে আমি নিয়ে নিয়েছি আদার টুকরো। আদার গুণাগুণ বা আদার উপকারিতা আমরা সকলেই জানি। আদা যেমন সর্দি কাশিতে আমাদের খুবই উপকারে লাগে, তেমনি আদা কিন্তু জ্বর হলেও জ্বর সারাতেও অনেক সাহায্য করে। আবার কারোর যদি শ্বাসের রোগ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আদা খুবই উপকারী। আমার এই হোম রেমেডিতে কিন্তু বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারটাকেও অনেক বেশি বাড়িয়ে দেবে। এরপরে আমি নিয়ে চলে এসেছি বাসক পাতা। বাসক পাতার গুণাগুণ সম্পর্কে আপনারা অনেকেই জানেন। অনেকেই বাসক পাতা সর্দি কাশি জ্বরে ব্যবহার করে থাকেন। বাসক পাতা যাদের ব্রঙ্কাইটিস আছে তাদের জন্যও কিন্তু ভীষণ উপকারী। এছাড়া শ্বাসনালী প্রশস্ত করতেও কিন্তু বাসক পাতা খুবই সাহায্য করে, যার ফলে যাদের শ্বাসকষ্ট আছে সেই শ্বাসকষ্টও কিন্তু এই বাসক পাতা খেলে কমে যায়। এতে কিন্তু বহু পুরনো সর্দি কাশিও কমিয়ে দেয়। আপনারা অনেকেই হয়তো অবাক হচ্ছেন আমার বাসক পাতাগুলো দেখে। আপনারা ভাবছেন এই কেমন বাসক পাতা, কিন্তু এটাই কিন্তু আসল বাসক পাতা। রাস্তার ধারে অথবা অনেকের বাড়িতে এক ধরনের বড় বাসক পাতা দেখা যায়, কিন্তু তার থেকে এর গুণাগুণ অনেক বেশি। আমি পরে আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। এখন আসি মিছরিতে। তাল মিছরি। কিছুটা তাল মিছরি নিয়ে নেবেন। তাল মিছরিতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, ফসফরাস, এছাড়া ভিটামিন বি, B1, B2, B3, B6, B12, যার ফলে সর্দি কাশি, গলা ব্যথা সব কিছুতেই ব্যবহার করা হয়। তালমিছরি গলায় জমে থাকা কফ, শ্লেষ্মা দূর করে দেয়। বাচ্চাদের জন্য খুবই উপকারী এই তালমিছরিগুলো ব্যবহার করতে পারেন। তা আমি এখন সমস্ত ইনগ্রিডিয়েন্টস নিয়ে চলে এসেছি এবং একটা ওভেনের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি।
তার মধ্যে আমি 1.5 কাপ জল দেব। এই 1.5 কাপ জল আমি ফুটিয়ে 1/2 কাপে পরিণত করব। প্রথমে আমি জলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, 2টো তেজপাতা ছিঁড়ে এই জলের মধ্যে দিয়ে দেব এবং কিছুটা সময়ের জন্য জলটাকে গরম হতে দেব। এরপর একে একে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। এবার আমি লবঙ্গ দিয়ে দিলাম। আমি যে কটা নিয়েছিলাম 4 থেকে 6টা লবঙ্গ আমি দিয়ে দিয়েছি। লবঙ্গর মাথায় যে ছোট ছোট বলের আকারে ফুলগুলো থাকে সেই ফুলগুলো কিন্তু অবশ্যই ফেলে দেব। এরপরে আমি দিয়ে দিলাম 10 থেকে 12টা গোলমরিচ। তারপরে আমি দিয়ে দেব দারচিনি এবং জলটাকে আস্তে আস্তে ফুটতে দেব। এই কাতটাকে, অর্থাৎ আমরা এটাকে কাদই বলি, এই যে ঘরোয়া টোটকা বা রেমেডি, এটাকে আমরা বাংলায় কাদই বলি। এই কাদটাকে যখন আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন তখন কিন্তু অবশ্যই মনে রাখবেন উষ্ণ উষ্ণ খাওয়াতে হবে। বাচ্চারা তো বেশি গরম খেতে পারবে না, তাই উষ্ণ। এরপরে আমি দেখুন বাসক পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবচেয়ে দেখবেন এই বাসক পাতাগুলো, যে বাসক পাতাগুলো আমি ইউজ করেছি আপনাদেরকে দেখাবো। কখনো আপনারা বাসক পাতা দিয়ে এইরকম কাত তৈরি করেছেন কিনা আমি জানি না, করলে কি কালার হয় আমি জানি না। এটা দেখবেন একদম কাশির যে সিরাপগুলো থাকে সেই সিরাপের মতো একটা পার্পল কালার চলে আসবে। দেখুন আমি ওই বাসক পাতা দিয়ে কোনোদিনও করিনি। আমার বাড়িতে এই গাছ রয়েছে, আমি নার্সারি থেকে এনে লাগিয়েছি, সেই জন্য আমি এইগুলো দিয়েই করে থাকি। এরপরে কিছুটা আদা থেতো করা রয়েছে, সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম তাল মিছরিগুলো। আপনাদের কাছে যদি তাল মিছরি নাও থাকে আপনারা কিন্তু এই কাতটা তৈরি করার পর বাচ্চাদের মধু দিয়ে খাওয়াতে পারেন, তবে মনে রাখবেন অবশ্যই উষ্ণ উষ্ণ কিন্তু খাওয়াবেন। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুটা সময় এটা লাগবে করতে, আমার অনেকটাই সময় লেগেছে। তুলসী পাতাটা দিয়ে আবারও কিছুটা সময়ের জন্য এটাকে জাল দেব। দেখুন প্রায় আমার হয়ে এসেছে, অনেকটাই জল আমার শুকিয়ে গেছে, শুকিয়ে প্রায় 1/2 কাপের মতো হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন আমার জলটা শুকিয়ে এরকম হয়েছে, এরকম একটা পার্পল কালারের একটা টনিক আমার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভীষণই উপকারী একটা টনিক। আপনারা কিন্তু বাচ্চাদেরকে একদিন বাদে বাদে খাওয়াতে পারেন। কি যদি কোনো বাচ্চার খুব কাশি থাকে তাহলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে দিনে 2বার এটা খাওয়াতে পারেন। এটা কিন্তু কাশির সিরাপের থেকেও অনেক বেশি কার্যকারী এবং খুবই উপকারী একটা ঘরোয়া টোটকা। আমরা বড়রা গার্গেল করি, ভেপার নিই, কিন্তু বাচ্চাদের কিন্তু আমরা সেগুলো কিছুই করাতে পারি না। যদি এই সিরাপটা তৈরি করে বা এই হোম রেমেডিটা তৈরি করে যদি বাচ্চাদের মাঝে মাঝে খাওয়ানো যায় তাহলে কিন্তু ওদের গলার যত্ন অনেক বেশি আমরা নিতে পারবো এবং সর্দি কাশি অনেক দূরে থাকবে। সর্দি কাশি জ্বর অনেক হাত দূরে থাকবে। দেখুন আমি এরকমভাবে ছেঁকে নিলাম এটাকে। এইবার এটাকে আমি উষ্ণ উষ্ণভাবেই এটাকে খাওয়াবো। এটা কিন্তু আপনারা বাড়িতে কিন্তু স্টোর করে রাখতে পারবেন এবং ধরুন আপনি 2-3 দিনের জন্য কিন্তু এটাকে বানিয়ে রাখতে পারবেন এবং যখনই খাওয়াবেন তখন তার আগে কিছুটা গরম করে নিয়ে তার সঙ্গে একটু মিছরি তো আমি আগেই দিয়েছি, যদি কেউ মিছরি না দেন তাহলে কিন্তু আপনারা মধু দিয়ে এটাকে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আমি এই রেমেডিটা করেছি বাচ্চাদের জন্য, কিন্তু এটা শুধুমাত্র যে বাচ্চাদের জন্য উপকারী তা নয়, এটা কিন্তু বাচ্চা বড় সকলেই খেতে পারে। বাচ্চা বড় বয়স্ক সকলেই কিন্তু এটা খেতে পারে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদেরকে একটা রিকোয়েস্ট রইল, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যাতে আমি কোনো ভিডিও দিলে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। তাহলে আজকের মতো টাটা, আসছি পরবর্তী ভিডিও নিয়ে।